আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের এক জাদুতে ইংরেজদের মতো ইংরেজি বলা শিখিয়ে ছাড়বো। তবে জাদু শেখার আগে অবশ্যই তোমাদের যে কাজটি করতে হবে, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবে ও লাইক দিয়ে রাখবে। তো আজ থেকে টপাক শব্দটাকে উল্টিয়ে সবসময় টপাক বলতে হবে, অর্থাৎ টকে ঠ বলতে হবে, পকে ফ বলতে হবে এবং ককে সবসময় খ বলতে হবে ইংরেজি উচ্চারণের ক্ষেত্রে। আজ থেকে ট্রাই টু মেনটেন টাইম বলা যাবে না, আজ থেকে বলতে হবে ট্রাই টু মেনটেন টাইম। ঠিক আছে? তো বিশ্বাস না হলে চলো ওদের কাছ থেকে অর্থাৎ ইংরেজদের কাছ থেকেই শিখে নিই। Try to maintain time. Try to maintain time. The king is coming to the queen. The king is coming to the queen. Paper, pen and pencil are powerful. Paper, pen and pencil are powerful. The fan is fine and fantastic.